হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ইউটিউবের গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে। বিভিন্ন সময় আমরা দেখতে চাচ্ছি যে যারা ইউটিউবে নতুন কেরিয়ার করতে আসছেন তারা খুবই অল্প সময়ের জন্য কাজ করছেন, তারপরে ইউটিউব কেরিয়ারটিকে ছেড়ে দিচ্ছেন। প্রকৃতপক্ষে এই ইউটিউব কেরিয়ারটা একটি লেন্দি প্রসেস। এটাকে একটি দীর্ঘ সময় ধরে কাজ করতে হবে। আর যদি ইউটিউবের এই দীর্ঘ সময় আপনি না দেন তাহলে ইউটিউবে ভালো কেরিয়ার করা যাবে না। এটার কারণ হচ্ছে ইউটিউবে আপনার ভালো আহ, মানের ভালো মানসম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। ভালো মানসম্পন্ন ভিডিও তৈরি না করতে পারলে কখনোই আপনি ভিডিও কোয়ালিটি ধরে না রাখতে পারলে কখনোই আপনি আপনার অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন না। অডিয়েন্সকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই ভিডিওর স্ট্যান্ডার্ড ফরম্যাটটা বজায় রাখতে হবে। ভিডিও স্ট্যান্ডার্ড ফরম্যাট বলতে বোঝায় ভিডিওর কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং সর্বোপরি ভিডিওতে তথ্যবহুল একটি ভিডিও থাকতে হবে। অর্থাৎ ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য সংবলিত হতে হবে। কারণ একজন ভিউয়ার আপনার ভিডিও দেখতে যেমন ভালো লাগবে, একজন ভিউয়ার আপনার সাউন্ডকে পছন্দ করতে হবে এবং একজন ভিউয়ার মূলত যে তথ্যগুলো চাচ্ছে সেই তথ্যগুলো আপনার ভিডিওর মধ্যে থাকতে হবে। এগুলো থাকলে দেখা যায় একটা সময় আপনাকে ধৈর্য ধরে কাজ করতে করে যেতে হবে। দেখা যায় অনেকগুলো ভিডিও যখন আপনার চ্যানেলে আপলোড করা হয়ে যাবে তখন আপনার চ্যানেল থেকে অবশ্যই একটা ভালো ভিউজ আপনি পাবেন এবং একটা পর্যায়ে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন। সর্বোপরি আমরা এই বিষয়ে এটাই বুঝতে পারলাম, কোয়ালিটিফুল ভিডিও যদি থাকে একটি নির্দিষ্ট সময় পরে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আজকের এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। পরবর্তী কিছু আরও গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।